বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি Cinema4D টিউটোরিয়াল। আজকের টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে এরকম টিভি ব্রডকাস্ট প্রোগ্রাম ওপেনিং সিজি তৈরি করা যায়। অর্থাৎ কিভাবে আমরা একটা এই টিভি অনুষ্ঠানের ওপেনিং সিজি তৈরি করব। এই প্রজেক্টটা কিছুদিন আগের করা আমার। সো এইটা তৈরি করতে কিছু নতুন নতুন টিপস এবং টেকনিক্স শেখা হয়েছে আমার। সো আমি চিন্তা করলাম এগুলো আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্ট অফ অল, আমাদের বাঙালিদের অভ্যাস যে টিউটোরিয়াল দেখে হুবহু ওই টিউটোরিয়ালটা বানানোর চেষ্টা করে। আপনাদের এই ট্রেন্ড থেকে একটু বের হতে হবে। হুবহু টিউটোরিয়ালের মতো না তৈরি করে ওইখান থেকে টিপস এবং টেকনিক্সগুলো আপনাদের শেখার চেষ্টা করবেন এবং নিজের প্রজেক্টে ওই টিপস এবং টেকনিক্সগুলো ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবেন। তাহলে আপনাদের ওয়ার্কসগুলো বেস্ট আউটপুট হিসেবে বের হবে। তো আর কথা না বেরিয়ে চলুন শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমাদের Cinema4D ওপেন করতে হবে। তো এখানে আমার কিছু মডেল আমি এখানে কিছু তৈরি করে রাখছি এবং কিছু গুগল থেকে ডাউনলোড করা। তো আপনাদেরও কিছু মডেল তৈরি করতে হবে আর গুগল থেকে সার্চ করে ফ্রি ডাউনলোড করতে হবে। তো এরকমই যে হতে হবে এমন কোনো কথা নেই, আপনারা অন্য অন্য মডেল দিয়েও প্র্যাকটিস বা আমার দেখা থেকে এটা চেষ্টা করতে পারবেন। তো ভিডিওতে ফার্স্ট অফ অল আমরা দেখি কীভাবে প্রথমে একটা টিভি আসলো, এরপর কিছু গিটার, সেতারা, ভায়োলিন এবং একটা স্পিকার আসলো। তো টিভি মডেল তো আমার তৈরি করাই আছে যেহেতু, এবং এটাতে অ্যানিমেশন দেওয়া আছে। তো টিউটোরিয়ালের ক্ষেত্রে আমি আবার দেখাবো কিভাবে অ্যানিমেশনটা তৈরি হয়েছে। তো বাকিগুলো আমরা হাইড করে রাখি, স্পিকার, গিটার এবং এটা হাইড করে রাখি। তো এই টিভি অ্যানিমেশনটা এটা কিভাবে তৈরি হলো, এটা খুবই সিম্পল। জাস্ট এখানে রোটেশন আর স্কেল দিয়ে আমরা তৈরি করছি। আমরা সব অ্যানিমেশন যদি আমরা ডিলিট করি, ডিলিট ট্র্যাক, এখানে আমরা ডিলিট করে দিব অ্যানিমেশন, ডিলিট ট্র্যাক, ডিলিট ট্র্যাক। তো এখন আমাদের অ্যানিমেশন সব ডিলিট হয়ে গেছে। তো আমরা এখন টিভিটাকে অ্যানিমেশন করব। তো টিভিটাকে অ্যানিমেশন করার জন্য ফার্স্ট অফ অল আমাদের টিভিটা সিলেক্ট করতে হবে, দেন অটো কি ফ্রেম অন করতে হবে। অন হয়ে গেল, এখানে রেড বাউন্ডিং বক্স দেখতে পাচ্ছেন, তার মানে আমাদের কি ফ্রেমটা অন হয়ে গেছে। এখন আমরা রোটেশন এবং স্কেলে অ্যানিমেশন করব। তো আমরা পজিশনটা অফ করে নিব। তো প্রথমে আমাদের স্কেল থাকবে 0 0 0 0 এবং একটা কি ফ্রেম দিব। দেন 15 সেকেন্ডে গিয়ে এটা স্কেল হবে, দেখতে পাচ্ছেন স্কেল হয়েছে। স্কেল হয়ে একটা বাউন্সি একটা ইফেক্ট দিবে। তো এই বাউন্সি ইফেক্টটা দেওয়ার জন্য আমরা একটু 20 ফ্রেমে গিয়ে 1 আছে, তো আমরা 0.9 দিব। এখন যদি আমরা একটু প্লে করি, দেখতেই পাচ্ছেন একটা শেষে গিয়ে একটা বাউন্স ইফেক্ট দিচ্ছে। এখানে যদি আমরা একটু কমিয়ে দিই, এখন যদি আমরা দেখাই, স্কেল হয়ে ডাউন হয়ে আবার স্কেল ডাউন হচ্ছে, স্কেল আপ স্কেল ডাউন, একটা ইজি ইনের ব্যাপারটা আসছে। দেন আমরা একটা রোটেশন অ্যাড করব। তো রোটেশন অ্যাড করার জন্য এখানে জাস্ট আমরা একটা -360 রাউন্ড দিব।
মাইনাস 360 বেশি, 180 দেই, 180 মাইনাস 180 না 360 দিই। টেন ফ্রেমে নিয়ে আমাদের স্কেল আপটা আরেকটু বাড়াতে হবে, 1 না দিয়ে 1.5 দেই, আমরা 1.1 দিই। এখন যদি একটা প্লে দেই, তো আমাদের ফার্স্টের টিভির যে রোটেশন এটা তৈরি হলো। তো টিভি রোটেশনটা আর একটু স্মুথলি হতে হবে। আমার যে পুরান যে প্রজেক্ট আছে এটাতে যদি দেখি আমি, এখান থেকে টিভি রোটেশনটা 10 17, তো আমরা এখানে গিয়ে 10 17 এবং এটা ছিল 1.5 1.5 1.5 5। এখন যদি আমরা আবার দেখি, এরকম স্মুথনেস ব্যাপারটা চলে আসছে। এখানে যদি দেখি 1, এখানে 1 দিলেই জিনিসটা একটু বাউন্সি ইফেক্ট আসবে। এবং রোটেশনে আমরা ফার্স্টে, যেহেতু আমরা এটা রাউন্ড 360 দিছি, তো ফার্স্টে যদি আমরা 180 দেই, মানে উল্টা উল্টা থেকে ঘুরে আসবে। আমরা যেহেতু এটা পজিটিভ ক্লকওয়াইজে দিছি, আমরা উল্টা দিতে গেলে এটা 180 থাকবে এখানে এবং শেষে গিয়ে 0 হবে। তো এখন যদি আমরা প্লে দিয়ে দেখি, হ্যাঁ, ইফেক্টে চলে আসছে। তো আমরা কি ফ্রেম এখন অফ করে দিব আমাদের, কারণ টিভির অ্যানিমেশনটা আমরা করে ফেলছি। দেন নেক্সট আমরা দেখব টিভি পরে আমাদের যে বড় গিটারটা ইন করছে। তো গিটারটা আমরা রিভিল করে, এটা যেহেতু গিটার এখানে 4টা আছে বড়, তো আমি এটা করছিলাম, যেটা করছি সেটা হচ্ছে আমরা একটা ক্লোনার নিছিলাম মোগ্রাফ থেকে, ক্লোনার চাইল্ড করে এটা আমি রিডায়াল করে দিই এবং 4টা দিয়ে দিই এবং এই পজিশনটাও আমরা সেট করে নিব। ফ্রন্ট ভিউতে গিয়ে এবং পজিশন চেঞ্জ, আমাদের দেখতে হবে গিটারটা কিভাবে ইন করছে। এটাও স্কেল আপ থেকে স্কেল ডাউন থেকে স্কেল আপ। তো রেডিয়াসটা একটু বাড়িয়ে নিব, পজিশনটা আবার ঠিক করে এখন এটা
স্কেল যদি আমরা ডাউন করি, প্রথমে আমরা জাস্ট টিভির যেই কিফ্রেমটা আছে 0 থেকে 17, প্রত্যেকটাই আমরা 0 থেকে 17 করে পরে আমরা অ্যানিমেশনগুলো অ্যাডজাস্ট করে নিব। তো এটা আমরা নাম দিই গিটার, এখান থেকে কপি করে পেস্ট করে দিব। দেন আমরা এটা অ্যানিমেশন দেওয়ার জন্য অটো কি অন, কি ফ্রেম দিব একটা এখানে, এখানে আমরা 0 করে নিব। টেনে গিয়ে আমরা 1.5 এবং 17 গিয়ে 1। এখন যদি আমরা প্লে করি, তো টিভি ইন হওয়ার পর গিটারটা ইন হবে। তো আমরা গিটারের কি ফ্রেমগুলো ধরে জাস্ট মুভ করে নিব। যেহেতু গিটার 16-এ শেষ, 17-এ শেষ হয়েছে, তো আমরা একটু আগে দিয়ে আর একটু আগে টেনে নিয়ে যদি যাই, এখন যদি প্লে করি দেখতেই পাচ্ছেন ওরকম ব্যাপারটা চলে আসছে। আর একটু যদি আগায় নিই তাহলে ওরকম স্মুথনেস ব্যাপারটা আবার চলে আসবে। দেন গিটার পর আমরা ইউজ করছিলাম সেতারা। তো সেতারার জন্য আমরা সেতারা নিয়ে আসবো এখানে, টপ অ্যাঙ্গেলে। এখান থেকে আমরা এটাকেও ক্লোনারে চাইল্ড করে নিব এবং রিডায়াল করে নিব, রেডিসটা বাড়িয়ে থেকে এক্স এবং জেড অক্ষরটা নিয়ে আমরা জাস্ট এটা 0 করে দিব। দেন এটার রোটেশনটা আমরা ঠিক করে নিব, পজিশন মানে পজিশনটা, অ্যালাইনমেন্টটা 90, যাতে এটা ফ্রন্ট ফেস হয়ে থাকে। এটাও আমরা 4টা নিব এবং এটার পজিশনটা আমরা চেঞ্জ করব যাতে গিটার আগে থাকে। রেডিয়াসটা একটু বাড়িয়ে নিব এবং অফসেটে দিব, যেহেতু গিটার এবং সেতারা দুইটা সিমেট্রিক্যাল হয়ে যায়, তো এই জন্য আমরা একটু রোটেশনটা চেঞ্জ করে নিব। অবজেক্ট কর্ড থেকে নিব আমরা, এখান থেকে আমরা রোটেশন টুল নিয়ে একটু অফসেট করে নিব। আর একটু সামনে আগায় দিই যাতে এখান দিয়ে আরেকটা অবজেক্ট আমরা দিতে পারি। তারপর আমরা আরেকবার দেখে নিই।
এটাকে অ্যানিমেশন করার জন্য আবার 0 থেকে 17 আমরা যাব এবং এটারও স্কেল অ্যানিমেট করব। অটো কি অন, 0 0 0 কি ফ্রেম 1.5 5 17 এ গিয়ে সব 1। দেন আমরা এটার অ্যানিমেশন কিগুলা গিটার থেকে অফসেট করে নেব। গিটার আমরা 10 দিয়েছিলাম, তো এটা আমরা আরেকটু কমিয়ে 15 বা 12 করে নিই। গিটার থেকে আরেকটু অফসেট করে যদি দেখি একসাথে হয়ে যায়। এটা 1.5 না করে একটু বেশি বড় দেখাচ্ছে গিটার থেকে, এটা 1.5 না করে আমরা 1 করি। এবং এইটাকে আমরা 0.8। দেন আমরা ভায়োলিন নিব। ভায়োলিন মডেল আমার এখানে নেওয়া আছে এবং এটাকেও আমরা ক্লোনারে দিব। দেন अगेन আমরা রিডায়াল কাউন্ট দিব 4। এটাকে পজিশন আমরা ঠিক করে নিব এবং অফসেট করে নিব। পর আমরা এটাকে আমরা অ্যানিমেশন দিব, স্কেল অ্যানিমেশন। এটা অটো কি ফ্রেম দেওয়া ছিল যার ফলে অ্যানিমেশন নিয়ে এসেছে, তো আমরা এটা ডিলেক্ট ট্র্যাক দিয়ে দেন আমরা আবার অ্যানিমেট করব। তো স্কেলের জন্য কি ফ্রেম অন, অবজেক্টস কোডে গিয়ে এখানে ফার্স্টে 0 থাকবে সব, 10 এ গিয়ে 1.5 হবে সব, and then 17 এ গিয়ে 1। কিফ্রেম অফ। এখন আমরা সেতারাটার সাথে অফসেট করব, গিটার, সেতারা, দেন ভায়োলিন। তো আমরা 18 থেকে শুরু করতে পারি। এখন যদি প্লে করি মোটামুটি অ্যানিমেশনটা তৈরি হয়ে গেছে।
সেটারা একটু অফসেট যদি করি, এক হয়ে যাচ্ছে 17। একটু বাড়িয়ে দিই। মোটামুটি পারফেক্ট চলে আসছে। একটা ক্যামেরা নিয়ে আমরা ক্যামেরা পজিশনটা ঠিক করে নিব এবং জুম আউট করে নিব। এবং এর যে লেন্স 25 mm এবং এর ওয়াইয়ের পজিশনটা আমরা ঠিক করব যাতে পুরো অবজেক্টটা ফিল ইন হয় ক্যামেরায়। এবং শেষে আমাদের একটা স্পিকার আসছিল, তো আমরা স্পিকারটা আমার নেওয়া আছে, এটাকে জাস্ট ইন করাবো। তো এটা পজিশনটা আমরা ঠিক করব। তো এখানে এভাবে জাস্ট ইন হয়েছে। তো ইনটার জন্য আমরা এই যে অ্যাঙ্কার পয়েন্টের নিচে যদি আমরা দিই, ফ্রন্ট অ্যাঙ্গেলে গিয়ে আমরা অ্যাঙ্কার পয়েন্টের নিচে দিব। সামনে ইন করবে, পজিশনটা আমরা সেট করে নিব। তা এখন আমরা জাস্ট এটার রোটেশনটা ঠিক করব। তো এটা রোটেশন ঠিক করার জন্য এখানে স্পিকারের যেই আগে অ্যানিমেশন দেওয়া ছিল, তো আমরা এগুলো ডিলিট করে আমরা নতুন করে দেখাবো কিভাবে অ্যানিমেশনটা দিতে হবে। তো অ্যানিমেশন দেওয়ার জন্য জিরোতে না, এটা আমরা এখান থেকে ইন করাতে চাই 25 থেকে। তো স্পিকারে সিলেক্ট করে অটো কি অন করে একটা কি ফ্রেম দিয়ে এখানে এটা ইন হবে। এই অ্যাঙ্গেল থেকে ইন হবে যেহেতু, তো ফার্স্টে -90 থাকবে এবং স্কেলও ছোট থাকবে এটা 90 এবং স্কেল থাকবে 0। 0 0 এবং 40 ফ্রেমে গিয়ে এটা 1 1 1 হবে এবং রোটেশনটা এই হবে। এখন যদি প্লে করি এটা ইন হবে। অল টুগেদার যদি আমি প্লে করি, মোটামুটি অ্যানিমেশনটা দাঁড়িয়ে গেছে। তো আমরা যদি আমাদের আগের কাজটা দেখি, সব ইন হওয়ার পর এটা আউট হয়ে যাবে। তো এটা তৈরি করার জন্য আমাদের যেই পুরো এলিমেন্টটা এটা একটা নাল হিসাবে তৈরি করতে হবে। তো সব একসাথে সিলেক্ট করে কিবোর্ডের Alt+G কিতে টিপ দিলেই একটা নাল ক্রিয়েট হয়ে যাবে। তো সব যখন ইন করবে, ইন করার পর আমাদের এটা অ্যানিমেট আউট করতে হবে। তো অটো কি অন করে এখানে একটা কি ফ্রেম, দেন 65-এ গিয়ে আমরা এটা আউট করব রোটেশন দিয়ে।
তো এই অনুযায়ী এটা আউট হবে এবং এর স্কেল 0 0 0 হয়ে যাবে। সরি, স্কেল এটার 0 0 0 হয়ে যাবে। এখন পুরোটা যদি প্লে করি আমরা দেখতেই পাচ্ছেন মোটামুটি স্মুথলি চলে আসছে। আমরা ক্যামেরাটা আবার একটু ভালো মতো সেট করে নিব। কি ফ্রেম অফ করে, ক্যামেরা তো মনে হয় না কি ফ্রেম হয়েছে, তারপরও আমাদের যেই মূল অ্যানিমেশনটা তৈরি হয়ে গেছে অনেকটা এরকম। সেকেন্ড যেই অ্যানিমেশনটা একটা ভিডিও ক্যামেরা, সেটা উল্টা দিক দিয়ে স্কেল আপ হয়ে এবং ক্লোজিং হয়ে গেছে। তো এটা তৈরি করার জন্য আমাদের ওই ভিডিও ক্যামেরাটা নিতে হবে। তো ভিডিও ক্যামেরাটা আমি আমার আগের প্রজেক্ট থেকে নিয়ে আসি। ভিডিও ক্যামেরাটা কপি করে, আপনারা ইচ্ছা করলে যে কোনো ভিডিও ক্যামেরা গুগল থেকে সার্চ করে ফ্রি 3D মডেল ডাউনলোড করে এটা ইউজ করতে পারবেন। তো এখানে আমি পেস্ট করে দিব ক্যামেরাটা। তো ক্যামেরা ইনটাও ঠিক এটা যখনই শেষ হয়েছে ক্যামেরাটা এভাবে ইন হয়েছে। তো ক্যামেরা ইন করার জন্য এটার অ্যানিমেশনটা যেভাবে আমি তৈরি করছি, এটার যেভাবে অ্যানিমেশন আউট হয়েছে ঠিক তার উল্টোটা ওইভাবে ক্যামেরা ইন হয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপর আমি টিউটোরিয়াল লেখা থেকে দেখিয়ে দিচ্ছি কীভাবে তা তৈরি করতে হবে। তো ক্যামেরা সিলেক্ট করে এটার অ্যানিমেশনগুলো আমরা ডিলিট করে দিব সব। তো প্রথমটাকে আমরা একটু হাইড করা লাগবে না, আমরা এখান থেকেই দেখি। 60-তে এটা 111 রিসাইজ করে নিলাম আমরা আবার। অটো কিফ্রেম অন করে কিফ্রেম 1-এ এটা এই পজিশনে থাকলো এবং 80-তে এটা এই থাকলো। তো এইভাবে এটা ইন হবে। এখন জাস্ট আমি আমার কিফ্রেমগুলো উল্টা পজিশনে দিয়ে দিব, এটা 60 এটা 80। তো এখন যেটা হবে এইভাবে এটা ঘুরে ইন করবে। তো এখন আবার ধরে আমরা এটা স্কেলটা 0 0 0 করে দিব। তো এখন এটা এইভাবে ইন হবে। তো এটা 55-এ যেহেতু শেষ হয়েছে, দুইটাকে সিলেক্ট করে আমরা আরেকটু আগায় দিই, এইভাবে ইন হলো। দেন আমরা দেখতেই পাচ্ছি এখানে ইন হওয়ার পর ক্যামেরার লেন্সে আমাদের যেই Cinema4D ক্যামেরা এটা জুম ইন হয়ে গেছে। তো ওই কাজটা করার জন্য আমাদের যে ক্যামেরাটা আছে এটাকে আমরা সিলেক্ট করব,
একটা কি ফ্রেম দিব এখানে এবং 90 থেকে আমরা এই বরাবর জুম ইন করব। এখন জুম ইন করার পর আমরা ইচ্ছা করলে এখান থেকে প্যারামিটার ইউজ করতে পারি, আবার ইচ্ছা করলে আমরা যে মাউসের হুইলটা আছে এটা আমরা এভাবে ড্র্যাগ করলে এখানে ইন হবে। ফ্রেম দিলে ও সরি একটা ভুল হয়েছে, ভুলটা হয়েছে আমি আগে থেকে কি ফ্রেমটা অন করে রাখছি। তো আগে থেকে অন না করে আমরা এখান থেকে ম্যানুয়ালি আগে আমরা ক্যামেরা পজিশনটা রিসেট করে নিই। তো এখান থেকে আমরা যদি করতে চাই, যেহেতু জি পজিশনে ইন হবে, কিফ্রেম দিয়ে এবং এটিতে আমরা ক্যামেরা ইন করাবো। জাস্ট জুম ইন করব। এটা আমরা অটো কি ফ্রেম দিয়েও যদি করি তাহলে আরো বেটার হয়। অটো কি ফ্রেম দিয়ে করতে গেলে আমাদের এখান থেকে অটো কি ফ্রেম অন, ক্যামেরা থেকে জুম আউট, ক্যামেরাকে সিলেক্ট করে পজিশনে সিলেক্ট করে এখানে 90 ডিগ্রি যদি আমরা এটা মুভ করে দিই, ক্যামেরা যেই জি পজিশনটা, সরি আমি পজিশনের কিটা যেখানে আমরা পজিশন অফ করে রেখেছিলাম আমি প্রায় ভুলেই গেছি। তো আপনাদের ফার্স্ট অফ অল পজিশনটা অন রাখতে হবে। তো আমরা স্কেলার রোটেশন যেহেতু করব না, তো এই দুইটা আমরা অফ করে রাখবো। এই জন্যে কি ফ্রেমে আমাদের পজিশন কিটা নিচ্ছিল না, কারণ আমি এখান থেকে অফ করে রেখেছিলাম। তো এখন আমাদের পজিশন কি ফ্রেমটা নিবে। আবার অফ করে অন করি, তাহলে রিসেট হয়ে যাবে। এখন কি ফ্রেমটা অন করে আমরা যদি ফ্রেমে যাই, কি দিয়ে আমরা ক্যামেরাতে ইন করব। আমি জাস্ট মাউসের স্ক্রল বাটনটা এখন অফ করে, এখন আমরা যদি পুরো ফুল প্লে করি, দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে। তো এটা ছিল আমাদের ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট দেখা আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সেকেন্ড পার্ট অবশ্যই দেখবেন, কারণ ওইখানে অনেক ডিটেইলি আমাদের আফটার ইফেক্টে অনেক কিছু খুবই চমৎকার টেকনিক শেখানো হবে, কীভাবে কম্পোজিট করতে হবে এবং কীভাবে এরকম একটা ফাইনাল আউটপুট তৈরি হবে। আরও আছে রেন্ডারিং প্লাস লাইটিং কীভাবে করতে হবে, ওগুলোও দেখানো হবে। তো সেকেন্ড পার্ট এবং যদি থার্ড পার্টও করা হয় দেখা আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এবং ভিডিও ভালো লেগে থাকলে জানি কি করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে হবে। টিল দেন ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।